কাঞ্চিং ওয়াটারফল স্লাঙ্গর। প্রিয় দর্শক, কুয়ালালামপুর মেইন শহর থেকে মাত্র 22 মিনিট দূরে আপনিও চলে আসতে পারেন এই সুন্দর জায়গাটিতে। মাত্র 12 রিঙ্গিত দিয়ে দেখতে পারেন এই সুন্দর ঝর্ণাটি। এখানে আসাটা খুবই সহজ। মালয়েশিয়ার যে কোনো জায়গা থেকে আপনি যা সার্চ দিবেন গ্রাফে কাঞ্চিং ওয়াটারফল স্লাঙ্গর। আর যদি নিজস্ব গাড়িতে আসতে চান তাহলে এখানে পাবেন পার্কিং এর সুব্যবস্থা। সত্যি বলতে কুয়ালালামপুরের মধ্যে যতগুলো জায়গা আমি ভ্রমণ করেছি তার মধ্যে অন্যতম সুন্দর জায়গা এটি। আর হ্যাঁ, আপনাদের সুবিধার্থে এই জায়গার লোকেশন আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। আর আবারও জানাচ্ছি হ্যালো মালয়েশিয়া, ওয়েলকাম টু কাঞ্চিং ওয়াটারফল স্লাঙ্গর।